আমার ছেলে এই জিনমেং M87 লাইট কন্ট্রোল হোয়াইট কিবোর্ডটা দিয়ে একটু গেম খেলার চেষ্টা করতেছে। ও যে গেমটা খেলতেছে আপনারা তো চেনেন, এটা হচ্ছে GTA 5, এটা ওর ফেভারিট গেম, এটা মাঝে মধ্যে খেলে থাকে। সো এই কিবোর্ডটা পার কি RGB, ফুল RGB না, এবং ওয়ার্ড ডিটাচেবল কেবলের সঙ্গে আসে। ডিটেলস আপনাদের ইনশাল্লাহ সামনে বলে দিচ্ছি যে কী কী ফিচার এর মধ্যে পাবেন। তবে প্রাইস ওয়াইজ এটাকে আমি স্যাটিসফ্যাক্টরি পাইছি ইনশাল্লাহ। আর লাইটটা সামনাসামনি দেখতে আরও সুন্দর। আর এটার লাইটগুলো হলো সাইড প্রিন্টেড সামনের দিকে, অর্থাৎ কিছু এখন আগে পরে বেশ কিছু কিবোর্ড মার্কেটে অ্যাভেলেবল ছিল দীর্ঘ সময় ধরে, যেগুলোর কি ক্যাপসের উপরে এটা শাইন থ্রু অবশ্যই, আর এটা সামনের প্রিন্টেড আর কি, উপরের দিকে না, টপ প্রিন্টেড না, সাইড প্রিন্টেড। সো এটার কালারটা খুব ভালো লাগে দেখতে, খুব চমৎকার। এটা মোটামুটি আমার কাছে একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট মনে হয়েছে আর কি।